আসসালামু আলাইকুম। অনেকে বলেন একা থাকো কত শান্তি, খাও আর ঘুমাও। কিন্তু একটু চিন্তা করে দেখেন, যারা একা থাকে, একলা সন্তানের ভার একা বহন করে, তারা বুঝে যে সন্তান লালন পালন করতে কতটা কষ্ট হয়। আর যদি থাকে 2 থেকে 3টে, তাহলে তো হয়েছে, সে মায়ের কেমন অবস্থা হয় সেই একমাত্র মায় জানে। আর গ্রামের মানুষ তো বলে যে তোমরা একা থাকো কত শান্তি, তোমাদের এরকম শান্তি আমাদের দরকার ছিল, কিন্তু কতটা শান্তি একমাত্র সেই মাই জানে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।